বাড়ির পোষা বড় সাদা রাজহাঁসটি অনেকক্ষণ ধরেই ছটফট করছিল। যেই না উঠোনে বৃষ্টির জল জমতে শুরু করল, অমনি সে মনের সুখে প্যাক প্যাক করে ডাকতে ডাকতে বেরিয়ে এলো। তার এই আনন্দ দেখে আর ঘরে বসে থাকতে পারলাম না। পরম মমতায় রাজহাঁসটিকে কাছে টেনে নিয়ে বৃষ্টির জলেই তাকে ভালো করে গোসল করাতে লাগল। হাঁসটিও কোনো বাধা না দিয়ে শান্ত হয়ে ডানা দুটি মেলে ধরল, যেন সে এই শীতল স্পর্শেরই অপেক্ষায় ছিল। সাবানের ফেনা আর বৃষ্টির জলের ছোঁয়া লেগে তার সাদা পালকগুলো আরও চকচকে হয়ে উঠছিল। যখন বৃষ্টি একটু কমে এলো, তখন রাজহাঁসটির ডানা ঝাপটে গা থেকে জল ছেড়ে ফেলল। ভেজা পালক নিয়ে সে তার ঘরের সামনে এসে দাঁড়াল। পেছনে তার সঙ্গী হাঁসটিও তখন গা শুকোচ্ছিল। বৃষ্টির জলে ধুয়ে যাওয়া চারপাশের শ্যাওলা ধরা উঠোন আর ইটের দেওয়ালের মাঝে এই সাদা হাঁস দুটিকে দেখতে ভারী চমৎকার লাগছিল। এক পোষলা বৃষ্টি আর একটু ভালোবাসার ছোঁয়ায় হাঁসটির দুপুরের গোসলের পর্বটি সত্যিই এক দারুণ উৎসবে পরিণত হল।